वेलकम बैक माय डियर लविंग स्टूडेंट्स, हमें आशा विश्वास करी तुम्हारा प्रत्येक के सुस्थ रे भलो रे तुम्हारा अपेक्षा कर कौन तुम्हारा क्लासगुली देखो कौन तुम्हारा नतून नतून टपिकर उपरे तुम्हारा शिखब सूतरा आज के तुम्हारे क्लसटी नीते जा क्लसटी हल खूब गुरुत्वपूर्ण एवं अने के खूब मजार अनेक खूब सोजा मन है आर अने अनेक कठिन मन है क्योंकि तुम्हारे खुबी सोजा भावे एगुली बोझान चेष्टा करब आशा करी तुम्हारा प्रत्येक खाता कलम निये प्रस्तुत रे सूतरा तुम्हारे स्वागत जानाते चाहिए आज के हमार क्लासे जो टपिकटर उपरे कथा बोलबो सेटी हलो कि टैग क्वेश्चन। टैग क्वेश्चन खुबी गुरुत्वपूर्ण जरा क्लास नाइन टेने पढ़छो कारण ये परीक्षा आसे और से अनुजाई क्योंकि हमें शिखते हैं यूजुअल जे इंग्लिश अनेक समय बोली इजेंट इट इज इट एगुलिर क्षेत्रे किन्तु आमादेरके जखन आमरा एगुलो व्यवहार करी आमरा किभाबे टैग क्वेश्चनगुलिर व्यवहार करी एगुलो किन्तु आमादेर जाना खुबी प्रयोजन। सुतरां आजके आमी तोमादेर अल्प किछु नियमेर माध्यमे तोमरा देखते पाबे जे किभाबे ए टैग क्वेश्चनगुलि करा जाय। सुतरां तोमरा दया करे प्रत्येके मनोयोग सहकारे लक्ष्य करो एबं लिखे राखो। एखाने आमादेर टैग क्वेश्चन जदि आमरा परि ताहले आमादेर एकटा कन्फिडेंस ग्रो हबे। सुतरां आमी तोमादेरके एखाने किछु जिनिस आमादेर जाना दरकार टैग क्वेश्चन शिखते गेले पर कि जिनिसगुलि आमादेर मेनलि जानते हय सेटी हलो जे ओई सेंटेंसटा तुमि सबजेक्टटा कोथाय एटा बेर करते हबे कोनटा सबजेक्ट एटा किन्तु आमाके अवश्य बेर करते हबे। दुई नम्बरे कौन टेंसे एटा देवा रयेछे सेई टेंसटा किन्तु आमाके आईडेंटिफाई करते हबे। एरपर तीन नम्बरे जेटा रयेछे सेंटेंसटा कि नेगेटिव ना पजिटिव जदि से नेगेटिव थे क्योंकि पजिटिव करते हैं जो हम टैग करब हाँ जो नेगेटिव थे तेल पजिटिव आकार करते हैं नियमगुलो क्योंकि अवश्य जानते हैं। और एक जदि सेंटेंसे कि अक्जुलरी भार्ब रही है कि ना से बुझते हैं कारण ये अक्जुलरी भार्ब जो थे तक क्योंकि से ही अक्जुलरी भार्बटार व्यवहार माध्यम क्योंकि टैग क्वेश्चन करते हैं और जो भार्ब ना थे तक क्यों हमें अवश्य भार तैरी करते हैं। बोल से द सबजेक्ट अफ टैग क्वेश्चन विल बी प्रोनाउन सूतरा सबजेक्टा टैग क्वेश्चन करार समय से सब समय प्रोनाउन करते हैं पांच टी विषय क्योंकि अवश्य माथाय रखते हैं क्लासर शुरूते जदि तुम टेंस बुझते चाओ। सूतरा यी आमार मन है तुम्हारे प्रत्येक का खुबी सहज एवं बोझार जरा पार्सन चेनो टेंस चेनो सूतरा एगुली किन्तु आमादेर प्रत्येक ही जाना सूतरा तुम्हारे एकटू जस्ट रिव्यू दिए निलाम जे एगुली किन्तु आमादेर जेने निते हबे ताहले आमरा चले जाई आरो किछु छोटो खाटो नियम आमादेरके किन्तु अवश्य ये जिनिसटा फलो रखते हबे जे सेंटेंसे जदि आमी आगेई बोलेछि सेंटेंसे जदि तुमि कोनो अक्जुलरी बा आमरा जदि कोनो अक्जुलरी भार्ब ना पाई তখন কিন্তু আমাকে অক্সিলারি ভার্ব তৈরি করে নিতে হবে এবং এই তৈরি করার ব্যাপারটাও কিন্তু আমাকে মাথা কিভাবে আমি তৈরি করতে পারি। সুতরাং অনেকের ভাগ আছে এটা খুবই কনফিউজিং যে কিভাবে এগুলা তৈরি করতে হয়। সুতরাং আমাকে দেখি আমরা দেখি যদি সেন্টেন্সটি যদি প্রেজেন্টে হয় সিম্পল প্রেজেন্টে হয় তখন আমাকে যে অক্সিলারি ভার্বগুলি আমাকে তৈরি করে নিতে হবে সেগুলি কিন্তু ডু ডাজ डोंट डजेंट आमादेर किन्तु सेंटेंस अनुजाई पार्सन अनुजाई किन्तु आमाके एगुलिर व्यवहार शिखते हबे एबं तैरी करे निते हबे एबं जदि पास्ट सिम्पल पास्ट हय डिड डिडेंट आमाके ए दुइटा जिनिस किन्तु तैरी करे निते हबे। जदि ना थाके इम्पारेटिव सेंटेंसगुलि जदि देखि आमरा इम्पारेटिव सेंटेंस आमरा होयतो अनेके चिनि एर बांगलाटा किन्तु आमादेर बोझा उचित आदेश उपदेश अनुरोध এগুলি যেন আমরা ভালোভাবে বুঝি এবং এর জন্য এই ইম্পারেটিভ সেন্টেন্সটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের কিন্তু এখানে একটু মন দিয়ে বোঝার চেষ্টা করতে হবে যে এই ইম্পারেটিভ সেন্টেন্সগুলিকে আমরা কিভাবে ট্যাগ কোশ্চেনে করতে পারি। এখানে যদি সেন্টেন্সটা রিকোয়েস্ট বোঝায় সেন্টেন্সটাকে যদি রিকোয়েস্ট বোঝায় তখন কিন্তু ডাইরেক্ট আমরা ট্যাগ কোশ্চেন করব ক্যান ইউ কুড ইউ এই দুইটা ফর্মুলা আমরা ব্যবহার করব। যদি সেন্টেন্সটি যদি বুঝি যে এটাকে রিকোয়েস্ট বোঝাচ্ছে তখন ক্যান ইউ কুড ইউ আমরা ডাইরেক্ট করে নেব।
এরপরে যদি আমরা বুঝি অর্ডার অথবা অ্যাডভাইস যদি বুঝি তাহলে ডাইরেক্ট আমরা করে নেব কি উইল ইউ ওয়ান্ট ইউ উইল ইউ ওয়ান্ট ইউ উইল ইউ যখন নেগেটিভ থাকবে উইল ইউ যখন নেগেটিভ থাকবে উইল ইউ আর যখন পজিটিভ থাকবে ওয়ান্ট ইউ আমরা ব্যবহার করতে পারি এগুলি আমরা তাহলে অর্ডারের ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করব রিকোয়েস্টের ক্ষেত্রে আমরা ওই ক্যান ইউ কুড ইউ ব্যবহার করব এরপরে লেট আস যদি থাকে সেন্টেন্সে যদি সেন্টেন্সটি যদি ডাইরেক্ট লেট আস দিয়ে শুরু হয় আমরা ডাইরেক্ট শ্যাল উই বসিয়ে দেব এটা একটা নিয়ম সুতরাং এটা নিয়ে অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে এবং আগেও আমরা অনেক শিখেছি আস উই এর জন্য নিয়ে আসছি এবং লেট হিম লেট হার লেট দেম থাকলে ডাইরেক্ট উইল ইউ তাহলে এখানে যে নিয়ম কয়টা আমি ইম্পারেটিভ সেন্টেন্সে দিয়েছি খুবই ইজি না অবশ্যই খুবই ইজি আমি প্রথমটা কি রিকোয়েস্ট যদি তুমি বুঝতে পারো ক্যান ইউ কুড ইউ যদি তুমি বুঝতে পারো অর্ডার অথবা অ্যাডভাইস তাহলে উইল ইউ ওয়ান্ট ইউ যদি তুমি বুঝতে পারো লেট আস তখন কি শ্যাল উই যদি বুঝতে পারো লেট হিম লেট হার লেট দেম উইল ইউ ডাইরেক্ট উইল ইউ আর অন্য কোনো দিকে আমাদের চিন্তা করার দরকার নেই তাহলে আমাদেরকে অবশ্যই এই এগুলিকে অবশ্যই মাথায় রাখতে হবে এবং একটু মুখস্থ করে রাখতে হবে যেন আমরা এগুলি বুঝতে পারি এবং সেন্টেন্স যখন আমরা পাবো তখন যেন এইগুলি আমাদের খেয়াল থাকে তাহলে আমরা এখন আরও কয়েকটি নিয়ম আমরা কীভাবে পার্সনটা তৈরি করতে হয় পার্সনটার ব্যবহারটা এখানে সাম অফ আস মোস্ট অফ আস এভরি ওয়ান অফ আস আস যদি থাকে তাহলে আমরা কী ব্যবহার করব যদি বডি থাকে বডি এবং থিং তখন আমরা পার্সনগুলো কীভাবে করব এখানে যদি এভরি বডি এনি বডি সাম বডি নো বডি যদি থাকে তখন আমরা দে ব্যবহার করব যদি কি না থাকে নো নাথিং এভরিথিং সামথিং এনিথিং এগুলোর জন্য আমরা ইট ব্যবহার করব তাহলে এগুলোর ক্ষেত্রে দে এগুলোর ক্ষেত্রে ইট ব্যবহার করব আমরা এই সাবজেক্টগুলি আমরা বোঝার চেষ্টা করি এবং এখানে আর একটা ভেরি ইম্পর্টেন্ট থিং ইউ নিড টু নো সেন্টেন্স স্টেটমেন্টগুলি যদি এরকম বোঝায় সেন্টেন্সের ভিতরে যদি বেয়ারলি হার্ডলি নেইদার নো নোবডি নান নাথিং অ্যান্ড সেলডম এগুলি কিন্তু সবসময় নেগেটিভকে উল্লেখ করে নেগেটিভ নির্দেশন করে এগুলি দিয়ে সবসময় আমরা সেন্টেন্সকে নেগেটিভ বুঝে থাকি সুতরাং আমাদের কিন্তু এই কয়টা ওয়ার্ড ভালো করে মুখস্থ করে রাখতে হবে মনে রাখতে হবে এগুলি কিন্তু নেগেটিভের ফর্মুলা সুতরাং এগুলি যদি তুমি সেন্টেন্সে পাও তাহলে অবশ্যই বুঝে নিতে হবে যে সেন্টেন্সটা কি নেগেটিভ সো আমরা কি এটা কি বুঝতে পেরেছি সবাই আমরা কিন্তু এখানে এইটা উই ব্যবহার করব এখানে মোস্ট অফ আস সাম অফ আস ওয়ান অফ আস এগুলোর ক্ষেত্রে উই ব্যবহার করব এইটার ক্ষেত্রে আমরা এভরি বডির ক্ষেত্রে দে ব্যবহার করব নাথিংয়ের পরিবর্তে আমরা ইট ব্যবহার করব আর এই যে ওয়ার্ডগুলি রয়েছে এগুলির পরিবর্তে আমরা কিন্তু সেন্টেন্সগুলিকে বুঝতে পারবো যে এগুলির জন্য সেন্টেন্সটা অবশ্যই নেগেটিভ সো আমি বিশ্বাস করি যে তোমরা এটুকু বুঝতে পেরেছো তাহলে আমরা আরও একটু দেখি এখানে কয়েকটি এক্সাম্পল এখানে দেওয়া রয়েছে আমি এগুলো ইন্টারনেট থেকে ডাউনলোড করে তোমাদেরকে বোঝানোর জন্য রেখেছি তোমরা এখান থেকেও বুঝে নিতে পারো কীভাবে কোনটা হয়েছে আর একটা এক্সেপশনাল বিষয় আমি তোমাদেরকে হাইলাইটেড করতে চাই এখানে সেটি হলো আমরা অনেক সময় সেন্টেন্সে পাই যেমন আই অ্যাম লেট আমি তোমাদেরকে এটাকে শুধু নিয়মটা বোঝাচ্ছি এক্সেপশন কোথায় কখন এক্সেপশন হয় এক্সেপশনাল জিনিস আমরা কখন ব্যবহার করি আই অ্যাম লেট এখানে আমরা তো এখানে একটা ভার পেয়েছি অ্যাম হওয়া উচিত ছিল অ্যামেন্টাই কিন্তু এখানে এক্সেপশনাল এখানে অ্যামেন্টাই না হয়ে আরেন্টাই হবে এইটা কিন্তু খুব এখানে দেওয়া রয়েছে বি কেয়ারফুল সুতরাং আমরা কিন্তু এই নিয়মটা তোমাদেরকে এক্সেপশনাল একটা নিয়ম আমি তোমাদেরকে শিখিয়ে রাখলাম তাহলে অ্যাম হবে না অ্যামেন্টাই হবে না হবে কি আরেন্ট আই সুতরাং অবশ্যই তোমরা এটা মনে রাখবে এই দুইটা তাহলে এত সময় আমরা যা শিখলাম সবগুলি নিয়ম ছিল এখন আমরা কিছু উদাহরণ শিখব এবং উদাহরণগুলিকে কীভাবে করা হয়েছে সেগুলি আমরা শিখব ডিয়ার স্টুডেন্টস আমি বিশ্বাস করি তোমরা এটুকু সবাই ভালোভাবে বুঝতে পেরেছো যে উদাহরণগুলি করা হবে তোমরা সেগুলিও আশা করি বুঝতে পারবে আমি তোমাদেরকে সবগুলি ব্যাখ্যা করে দেবো এখানে যেমন আই অ্যাম এ স্টুডেন্ট আরেন্ট আই কীভাবে আমি করেছি সেটা তোমরা বুঝতে পেরেছো লেটস
গো টু দ্য মার্কেট শ্যাল উই, লেট আস যদি থাকে তাহলে শ্যাল উই হয়। এটা আগের নিয়মে আমরা করেছি যে এগুলি ওয়েট এ মিনিট, এখানে রিকোয়েস্ট অনুরোধ ক্যান ইউ আমরা দিয়েছি, এখানে হ্যাভ সাম মোর রাইস, এখানে অর্ডার মতো হইতে পারে উইল ইউ, সুতরাং আমরা এখানে এটা করেছি ও ওয়ান্ট ইউ তুমি দিতে পারো এখানে উইল ইউর পরিবর্তে। হিয়ার দেয়ার ইজ এ প্রাইমারি স্কুল ইন আওয়ার ভিলেজ, তাহলে এটার উত্তরটা কী আসছে, ইজেন্ট দেয়ার, এখানে অক্সিলারি ভার্ব রয়েছে এটা দিয়ে, যেহেতু এটা একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, একটা পজিটিভ সেন্টেন্স, এর জন্য আমরা নেগেটিভ ফর্মে আমরা ট্যাগ কোয়েশ্চেনটা করেছি। সামবডি হ্যাজ ডান, এখানে একটা ভার্ব রয়েছে অক্সিলারি ভার্ব, তাহলে সামবডি, যেহেতু সামবডির কথা এখানে উল্লেখ রয়েছে, তো বডি যদি আমরা আসে সামবডি, তো আমাদের সাবজেক্টটা আসবে দে, তো দের সঙ্গে আমরা অনেক সময় বুঝতে পারি যে এখানে হ্যাজেন্ট দে, কিন্তু হ্যাজেন্ট কিন্তু দের সঙ্গে যায় না, এর জন্য আমাদের আমরা কী করেছি হ্যাভেন্ট দে, যেহেতু হ্যাজেন্টটা এইটা কিন্তু থার্ড পার্সন সিঙ্গুলারের ক্ষেত্রে যায়, কিন্তু থার্ড পার্সন প্লুরালের ক্ষেত্রে কিন্তু হ্যাজ যাবে না, এর জন্য কিন্তু আমরা হ্যাভেন্ট দে দিয়েছি। কি বোঝা যাচ্ছে? অবশ্যই তোমরা বুঝতে পারতেছো, এখানে এভরিথিং ওয়াজ স্টোলেন এখানে রয়েছে, কিন্তু এভরিথিং এটা আমরা সাবজেক্টটা নেব ইট, তাহলে এটা যেহেতু পজিটিভে আমরা নেগেটিভ ফর্মে করেছি ওয়াজেন্ট ইট। অল অফ ইউ নো ইংলিশ ডোন্ট ইউ, সুতরাং আমরা আগের যে ফর্মুলাগুলি আমরা রয়েছে সেগুলি আমরা একটু চিন্তা করব। অল অফ আস আর নট স্টুডেন্টস অফ ডেফস আর এন্ড টুই, এখানে যে উদাহরণগুলি দেওয়া রয়েছে তোমরা আশা করি বুঝতে পেরেছ, তোমরা এখানে এখানে ফুল স্টপ দেওয়া রয়েছে, এটা কমা ব্যবহার করতে পারো, এখানে কমা দেবে, এখানে সবসময় কমা হওয়া উচিত ছিল, এখানে কমা কমা, ওকে। সুতরাং তোমরা এই কারেকশনগুলি করে নেবে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ, এবং না বুঝতে পারলে আবার সেই রুলসগুলি একটু দেখে নেবে, তাহলে এটা বুঝতে পারবে। আরও কিছু উদাহরণ তোমাদের জন্য দেওয়া রয়েছে, নান ক্যান ডু ইট, এই নানটা কিন্তু একটা নেগেটিভ, না বোধক কিন্তু নান, নান ক্যান ডু ইট, আমরা কীভাবে করি ক্যান দে, এটা রয়েছে ক্যান দে, নান ব্যক্তিদের ক্ষেত্রে বোঝানো হয়েছে, এর জন্য দে। লেট দেম রাইট এ প্যারাগ্রাফ উইল ইউ, আমরা শিখেছিলাম লেট হিম লেট মি লেট দেম থাকলে ডাইরেক্ট উইল ইউ আমরা বসিয়ে দেবো, এখানে কোনো এর জন্য লেট দেম যেহেতু উইল ইউ চলে আসছে সেই নিয়ম অনুযায়ী। ব্রিং দ্য চেয়ার হিয়ার, এখানে কি একটা অর্ডার ওয়ান্ট ইউ আমরা দিতে পারি, যেহেতু এটা পজিটিভে রয়েছে নেগেটিভ করেছে এখানে। ডোন্ট ফরগেট মি উইল ইউ, নাথিং কামস এ নাথিং কামস নেগেটিভ ফ্রম নাথিং, ইট আসছে নাথিংয়ের পরিবর্তে আমরা ইট নিয়ে এসেছি, আর যেহেতু এটা নেগেটিভ এর জন্য পজিটিভে আমরা করেছি, এটা প্রেজেন্ট ইনডেফিনিটকে নির্দেশ করতেছে, এর জন্য ডাজ আমরা ব্যবহার করেছি, ডাজ ইট। ফিউ পলিটিশিয়ান আর রিয়েলি অনেস্ট আর এন্ড দে, আমরা এই উদাহরণ করে নান ক্যান ডু দিস ক্যান দে, ডোন্ট ওয়েস্ট টাইম উইল ইউ, নোবডি ওয়েন্ট দেয়ার ডিড দে, আই অ্যাম ইয়োর ফ্রেন্ড আর এন্ড আই, নাইদার অফ দেম ডিড ইট ডিড দে, এটা কিন্তু যেমন নাইদার কিন্তু নেগেটিভ ফর্ম কি বোঝাচ্ছে নেগেটিভ সেন্টেন্সটা, এর জন্য আমরা পজিটিভে আমরা করেছি এখানে ডিড দে। আই ক্যান ডু ইট ক্যান আই ক্যান্ট আই ক্যান্ট আই, ওকে। তাহলে এই উদাহরণের মাধ্যমে হয়তো তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো, আরও কয়েকটা উদাহরণ তোমাদের জন্য আমি দিয়ে দিই, শাট আপ আমরা এখানে ওয়ান্ট ইউ উইল ইউ যেটাই তুমি দিতে পারো, দুইটার যে কোনো একটা ব্যবহার করতে পারো, আই শ্যাল নেভার টেল এ লাই শ্যাল আই, উই অট টু লাভ আওয়ার কান্ট্রি অট এন্ড উই, এগুলি উত্তর সহ দেওয়া হয়েছিল, সুতরাং তোমরা আশা করি এগুলি যদি বারবার করো তাহলে তোমরা নেক্সট যে এক্সারসাইজগুলি তোমাদের জন্য তৈরি করা হয়েছে আজকে ক্লাসে তোমরা সেই এক্সারসাইজগুলিও করতে পারবে, এবং সেগুলি তোমাদেরকে দেওয়া হচ্ছে, তোমরা ভালোভাবে সেগুলি লিখে নাও খাতায়, প্রত্যেকটা এক্সারসাইজ তোমরা মনোযোগ দিয়ে লেখো, এবং সুতরাং আমি এগুলি কিন্তু তোমাদের কাছে দেখতে চাই।
এখানে এই স্লাইডে 30টা পর্যন্ত, এর পরের স্লাইডে আমরা দেখি, এর পরের স্লাইডে 45, এখানে খুবই কমন এক্সাম্পলগুলি তোমাদের জন্য নির্বাচন করা হয়েছে, পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেমন এসএসসি ক্যান্ডিডেট বা ইন্টারমিডিয়েট, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই উদাহরণগুলি। এবং আমি বিশ্বাস করি এগুলি করলে পরে পরীক্ষায় তোমরা কমন পাবে এখান থেকে, এবং এগুলি বারবার প্র্যাকটিস যদি করো তোমরা দেখবে সব কিছু ইজি মনে হবে তোমাদের কাছে। এই স্লাইড, এই 55টা স্লাইড রয়েছে, সুতরাং তোমরা খাতায় লিখে এগুলি উত্তরের সাথে দেখবে যে কীভাবে এগুলোর উত্তর হয়। এবং তোমাদের ভালোর জন্য কিন্তু আমি এই 55টারই উত্তর কিন্তু নেক্সট স্লাইডে আমি দিয়ে দিয়েছি, সুতরাং তোমরা মিল করে দেখবে উত্তরগুলি ঠিক হয় কি না। আগে তোমরা উত্তর লিখবে, তারপরে ওইটার সঙ্গে ম্যাচ করে দেখবে যে উত্তর হয়েছে কি না, যদি হয় মনে করবে যে তুমি ভালো করে শিখেছো, আর যদি না হয় কেন হলো না ওইটার সাথে দেখবে যে কোথায় তুমি ভুল করলা। সুতরাং এভাবেই কিন্তু তোমরা শিখতে পারবে। আমি এখানে আর একটা উদাহরণ তোমাদের দিয়েছি, এবং এই স্লাইডে সেই 55টার উত্তরগুলি আমি তোমাদের জন্য বোঝার জন্য লিখে দিয়েছি, যে বোল্ড অক্ষরে যেগুলি রয়েছে সেগুলি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে। আমি বিশ্বাস করি যে তোমরা প্রত্যেকে এই ক্লাসের মাধ্যমে উপকৃত হবে, এবং যদি কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে, এবং যদি তাও না পারো অবশ্যই আমার নাম্বারে ফোন করবে, যেন আমি তোমাদেরকে সরাসরি তোমাদের প্রশ্নের উত্তর দিতে পারি। ধন্যবাদ দেই প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে, প্রত্যেককে যারা এই ভিডিওর মাধ্যমে শিক্ষালাভ তোমরা করছো। আমি বিশ্বাস করি তোমরা এর মাধ্যমে প্রচুর পরিমাণে আশীর্বাদ লাভ করবে, এবং তোমরা যে সমস্ত বিষয়গুলি বা সেন্টেন্সে তোমাদের দুর্বলতা রয়েছে সেগুলি তোমরা কাটিয়ে উঠতে পারবে। ধন্যবাদ প্রত্যেককে, ভালো থাকো, সুস্থ থাকো।